লেবু রেখেছি আধা পিস, এটা আমি এর মধ্যে রসটা নিগড়ে দেবো। ম্যারিনেট হবে 2 ঘন্টাও রাখতে পারো, এই বেলা করে ওবেলা ফ্রিজে রেখে দিতে, ওবেলা সেকে নিয়ে যাবে, ফ্রিজে রাখা যায়, কিন্তু কমসে কম 1 ঘন্টা। এরকম কাঠে শিখেতে রেডি হয়ে গেছে। এবার আমি মাইক্রোওয়েভে ঢুকাবো। এটা আমি 5 মিনিটে লাগাচ্ছি।